আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন একটা ভিডিওতে। আমি জাহিদ হাসান। আজকে আমরা আনবক্সিং করব ইনফিনিক্স স্মার্ট 8। তো যাই হোক, এই হচ্ছে এর বক্সের উপরে লেখা রয়েছে ইনফিনিক্স স্মার্ট 8 64 জিবি বাই 4 জিবি ম্যাজিক রিং, মানে 5 হোলের মধ্যে লাইট জ্বলবে। যাই হোক, 90 হার্টজ রিফ্রেশ রেট, 5 হোল। আর এর পিছনে স্পেসিফিকেশন দেওয়া রয়েছে। এর ডান সাইডে স্মার্ট 8 লেখা, এর বাম সাইডেও স্মার্ট 8 লেখা, উপরে কিছু নেই। নিচে আমাদেরটা হচ্ছে ব্ল্যাক কালার, আর হচ্ছে আইএমইআই কোড বা নাম্বার দেওয়া রয়েছে। সবার উপরেই আমাদের ফোনটি রাখা রয়েছে। এই হচ্ছে আমাদের ফোন। আমাদের ফোনটি হচ্ছে ব্ল্যাক কালারের। আর দেখি বক্সে কি কি রয়েছে। একটি সিম ইজেকশন পিন দেওয়া রয়েছে, ওয়ারেন্টি কার্ড দেওয়া রয়েছে, একটি হার্ড ম্যাটেরিয়ালের প্লাস্টিক কেস দেওয়া রয়েছে, একটি চার্জিংয়ের জন্য ইউএসবি টাইপ এ টু ইউএসবি টাইপ সি ডাটা কেবল দেওয়া রয়েছে, আর একটি অ্যাডাপ্টার দেওয়া রয়েছে। অ্যাডাপ্টারটি হচ্ছে 10 ওয়ার্ডের 10 ওয়ার্ডের একটি অ্যাডাপ্টার। তো যাই হোক, সব কিছু সাইডে রেখে আমাদের ফোনটিতে আসা যাক। এই হচ্ছে আমাদের ফোনটির এই স্টিকারগুলো ইনফিনিক্সে আরও কয়েকটাতে আমি দেখছি সমস্যা, উঠিতে গেলে এরকম ঘাম লেগে থাকে। যাই হোক, এটা পরে উঠাবো। আর হচ্ছে এই যে কেসটি লাগিয়ে দেখি কেমন লাগে। ভালোই। এর পিছনে দুটি ক্যামেরা ব্যবহার করা হচ্ছে, একটি এলইডি ফ্ল্যাশ দেওয়া রয়েছে। ভিতরে হচ্ছে 1 2 3 4টে এলইডি ফ্ল্যাশ দেওয়া রয়েছে। আর হচ্ছে নিচে দেখা হচ্ছে এআই ক্যামেরা। এখানে ইনফিনিক্স লেখা রয়েছে। এর ডান সাইডে পাওয়ার বাটন, সাথে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে। উপরে ভলিউম রকার, তার সাইডে হচ্ছে সিম স্লট, তার উপরে কিচ্ছু নেই। এর নিচে হচ্ছে একটি ইউএসবি টাইপ সি পোর্ট দেওয়া রয়েছে, স্পিকার গিল্ড দেওয়া রয়েছে, মাইক্রোফোন দেওয়া রয়েছে, আর 3.5mm অডিও হেডফোন জ্যাক দেওয়া রয়েছে। এতে 2টি সিম ও একটি মাইক্রোএসডি কার্ড ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, আর সামনে হচ্ছে 5 হোল ক্যামেরা দেওয়া রয়েছে। এই তো, মোবাইলটি অন করে দেখি। এর ফুল ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব কিছুদিনের মধ্যে। সম্পূর্ণ রিভিউ দিব, কয়েকদিন ব্যবহার করে আমার কাছে কেমন লেগেছে, ভালো লেগেছে কি খারাপ লেগেছে। ততর মধ্যে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।